এমন সাজানো প্রকৃতির কাছে আমি আমি একটা জিনিসই ভিক্ষে করতে চাই ধৃতি। ভগবান বুদ্ধের কাছে গিয়েও আমি একটা জিনিসই ভিক্ষে করতে চাই, তারা যেন এই মহার্ঘটুকু আমায় দান করেন। আমি আমি ভালো আছি সাজ, আমি সত্যি ভালো আছি। বিশ্বাস কর, আমি আগে কখনো এত ভালো থাকিনি। ভালো আছি। আচ্ছা ধৃতি, এমনও তো হতে পারে যে তুমি পুরোপুরি সেরে গেছো, তোমার আর কোনো অসুখ নেই। আমার তাই মনে হয়, জানো, কি? আমি ভালো হয়ে গেছি। আমি আমি একেবারে একটা নতুন মানুষ হয়ে গিয়েছি। আমি শুধু ভাবি, এই পৃথিবীটাই তো পরম আশ্চর্য, সেখানে এতটুকু আশ্চর্য ঘটতে পারে না? পারে তো, নিশ্চয়ই পারে। তা যদি না হতো তবে আমার মতো একটা পেশেন্ট কি করে এতদিন সার্ভাইভ করছে বলো, তাই না? কি করে বেঁচে আছি আমি? আমি তোমাকে আমার অপার ইচ্ছে শক্তি দিয়ে বাঁচিয়ে রাখবো ধৃতি। তুমি দেখো, মৃত্যুর ছায়া আমি তোমার ত্রিসীমানায় আসতে দেব না। মিলিয়ে নিও আমার কথা। মিলবে না সাঁঝবাতি, জীবনের সব হিসেব কি মেলে? এটাও মিলবে না। আমার প্রদীপের আলো যেবার নিভে এসেছে তা একা আমি ছাড়া আর কেউ জানে না। আমি আমার শেষ কটা দিনের আনন্দ থেকে তোমাকে বঞ্চিত করতে চাই না সাঁঝবাতি। তাই জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে আমি মিথ্যে কথা বললাম, মিথ্যুক সাজলাম তোমার কাছে। এই, তুমি আমার সকালবেলা নরম রোদ্দুর, আমার শিশির ভেজা সকাল, আমার আকাশ পাড়ের তারা, আমার সন্ধ্যা দ্বীপের শিখা, আমার হৃদয়ে জোড়ানো আলো, আমার সাঁঝ। সাঁঝ মন খারাপ করে না। আমি ভালো আছি সোনা, আমি ভালো আছি, আমি ভালো আছি। এই কথাটা বারবার উচ্চারণ করতে করতে আমি সত্যি ভালো হয়ে গেছি সাঁঝবাতি। চলো চলো, অনেকগুলো সিঁড়ি উঠতে হবে। চলো। এবার এই সিঁড়িতে উঠতে হবে কষ্ট করে। ধরো আমায় শক্ত করে। ধৃতি, তুমি পারবে তো? উঠতে কষ্ট হবে না? তুই একটা গান গা, তাহলে আর কোনো কষ্ট হবে না। প্লিজ। তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, কোথাও দুঃখ, কোথাও মৃত্যু, কোথাও বিচ্ছেদ নাই। তোমার অসীমে প্রাণ মন
যত দূরে আমি ধাই। কি সুন্দর না জায়গাটা? কষ্ট হচ্ছে? না। সাবধানে একটু। মৃত্যু সে ধারে মৃত্যুর রূপ, দুঃখ হয় হে দুঃখের কূপ, তোমার হতে যাবে হয়ে বিমুখ, আপনার পানে যাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে, যত দূরে আমি ধাই। বুদ্ধং শরণং গচ্ছামি। ভগবান বুদ্ধ, আমার স্বামীর আয়ুর মেয়াদ ভিক্ষে চাইছি তোমার কাছে। তুমি ওকে আর কিছুদিন বাঁচিয়ে দিও বুদ্ধ। আমার জীবনের সবটুকু আলো যেন আমাকে এত তাড়াতাড়ি নিভিয়ে দিতে না হয়। আমি অন্ধকারকে বড় ভয় পাই ঈশ্বর। আমি আমার না থাকাটা মেনে নিয়েছি বুদ্ধ, কিন্তু মানতে পারছি না আমার না থাকার কারণে আমার পরিবারের লোকেদের কষ্টের ছবিটা ওটা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। তোমার কাছে আমার একটাই আবেদন ঈশ্বর, তুমি দেখো ওরা যেন এই কষ্টটা মানিয়ে নিতে পারে, ওরা যেন এই মৃত্যুর দুঃসহ অন্ধকার থেকে আবার আলোর দিকে হাত বাড়াতে পারে, সাঁঝবাতি যেন ভালো থাকে। আমার জানকে রেখে গেলাম তোমার কাছে, তোমার ভরসায়। তুমি হে ঈশ্বর, পিতৃহীন এই শিশুটাকে তুমি পিতা হয়ে আগলে রেখো। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। এখন কি হবে? এত বড় জায়গায় বেঁচে বেঁচে ঠিক এইখানে গিলতে আসতে হলো। ছি, তুমি বলছো গিলতে এসছে শোনা, এখন ভাবো যে নিজের প্রাণটা কি করে বাঁচাবে। চল পালাই। আরে পালাবো কি করে? 1 ঘন্টা কাজের শর্তে ওরা আমাদের ব্যাগ ট্যাগ সব জমা নিয়ে নিয়েছে, সব তোমার লোভের জন্য, কটা টাকার জন্য এখানে বয়ের কাজ করতে এসছে। ছি, মিষ্টি কুটু মিষ্টি কুটু মিষ্টি কুটু